হঠাৎ এই মেয়েটির লাঠি লেগে পেটে থাকা বেলুনটি যখন ফেটে যায় তখন সে প্যাকেট থেকে আরেকটি বেলুন ফুলিয়ে তার জামার ভিতরে ঢুকিয়ে নেয়। আর মেয়েটির হাজবেন্ড ফোনে এতটাই ব্যস্ত ছিল যে এত কিছু হওয়ার পরে সে কিছু বুঝতে পারে না। তারপরে এই মেয়েটিকে বলে, আরে পাগল মেয়ে, এটা তুই কি করলি? শোন, এই টাকাগুলো রাখ আর নিজের মুখটা বন্ধ কর, কেউ যেন এটা জানতে না পারে। তারপর মেয়েটির হাজবেন্ড বলে, আরে কি হলো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে তো। তখন মেয়েটি বলে, আরে বাবা যাচ্ছি তো, তুমি তো জানো আমি 8 মাসের প্রেগনেন্ট, আমার যেতে একটু প্রবলেম হচ্ছে। আর যখনই সেখান থেকে যাবে তখনই পিছনে একটি ছেলে এসে বলে, একটু দাঁড়াও ভাইয়া। তখন সে বলে, ছোট তুই এখানে? আরে তুই তো বাজারে গিয়েছিলি, তাহলে এখানে কি করছিস? তখন ছেলেটি বলে, হ্যাঁ ভাইয়া আমি বাজারেই যাচ্ছিলাম, কিন্তু আমি রাস্তায় এমন কিছু দেখলাম যেটা দেখে আমাকে এখানে আসতেই হলো। আর এইদিকে ভয়ে মেয়েটির অবস্থা খুব খারাপ হয়ে যায়। কিন্তু এরপর মেয়েটির সাথে এমন কিছু হলো যেটি দেখে তুমিও চমকে যাবে। তবে সেটি দেখার আগে যারা বাবা মাকে খুব ভালোবাসো তারাই শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর তোমার সুন্দর নামটি কমেন্টে লিখে যাও। এরপর মেয়েটির হাজবেন্ডের সামনেই তার পেটে থাকা বেলুনটি ফাটিয়ে দেয় আর মেয়েটির সব নাটক ফাঁস হয়ে যায়।